যারা যোজনায় যদি জানা পারি যদি পারি আয় দুই দিন মানে ব্যবসা বাণিজ্য আয় করার লাগবে এটা লাই তুই এখন আনিক ক্ষেত্রে দিলে হইবে যে কথা হাইও ও মানে ফাইল কিন্তু ও বলে অনেক মন্দির হন মাইল হয়তো টিয়া নাই দি হয়তো আমরা টিয়া নাই দি মানে ও ধরে এখন ওর কথা কিছু যাতে অনর